এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি শ্রীপর্ণা নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ তোমাদের সবার সাথে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আজকে শনিবার, ছুটির দিন। আমরা সবাই ভাবছি যে কোথাও একটা যাব, কোথাও একটা বেরোবো। এখন অবধি কিছু ঠিক করা হয়নি, দেখা যাক কোথায় যাই। তো সবার আগে আমি এখন রেডি হইনি। তো আমরা সবাই একদম রেডি হয়ে গেছি আর আমরা এখন বেরোচ্ছি। চলো দেখা যাক আমরা কোথায় যাই। আমরা পৌঁছে গেলাম নলবন ফুড পার্কে, সেক্টর 5-এ। এখানে এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা পার হেড। তো আমরা চলে এসেছি নলবনের এখানে বুড়িভোজ রেস্টুরেন্টে। চলো। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এসে গেছি নলবনের বুড়িভোজ রেস্টুরেন্টে। আর কি সুন্দর লাগছে, এই দেখো এখানে ওয়াটার বডি, এটা নলবনের এদের নিজস্ব এখানে ফিশারিজ হয়। আর আমরা এইখানটাতেই বসে আছি। Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. আমরা বসে কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার সার্ভ হয়ে গেল। এটা হচ্ছে একটা রাইস থালি। এখানে রাইস আছে, পাঁপড় আছে, আলু ভাজা আছে, চাটনি আছে, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে ভেটকি মাছের ঝাল, এটা মাছের মাথা দিয়ে ডাল, আর এটা হচ্ছে ভেটকি পাতুরি। তো আর মাটন কষাও আছে, সেটা আসছে। এটা হচ্ছে মাটন কষা। লেটস স্টার্ট। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। দারুণ ছিল। চিংড়ি মাছটা খুব ভালো ছিল, তাই আমরা আরেকটা অর্ডার করলাম, আর বাসন্তী পোলাও।
এখানে হচ্ছে বুড়িভোজ রেস্টুরেন্টটা, যেখানটাতে আমরা এতক্ষণ বসে লাঞ্চ করলাম। চলো এবার একটুখানি ফুড পার্কটার দিকে যাওয়া যাক। আবার ঘুরতে চলে এসেছি এখানে। তো তোমরা দেখতেই পেলে আমরা আজকে এসেছিলাম নলবনের বুড়িভোজ রেস্টুরেন্টে। আর আমরা নিয়েছিলাম, আমি আরেকবার বলে দিচ্ছি, আমরা নিয়েছিলাম রাইস থালি। রাইস থালির মধ্যে রাইস ছিল, পাঁপড়, আলু ভাজা, চাটনি, আর তার সাথে আলাদা করে আমরা নিয়েছিলাম একটা ভেটকি ঝাল, একটা ভেটকি পাতুরি, 3টে চিংড়ি মাছের মালাইকারি, আর মাটন কষা, আর বাসন্তী পোলাও। খাবারগুলোর রিভিউ যদি দিতে হয় তাহলে সব কটা খাবার আমাদের ভীষণ ভালো লেগেছে। ভেটকি পাতুরিটা খুব ভালো ছিল, মাটন কষাটা খুব ভালো ছিল, চিংড়ি মাছের মালাইকারিটা তো অপূর্ব ছিল। তো ভীষণ রিজনেবল রেটও এদের। তো আমি বলবো যে আপনারা সবাই আসুন, এসে একবার এটাকে ট্রাই করুন, তো খুব ভালো লাগবে। আর প্রকৃতির মাঝে এরকম খাওয়া বা এরকম সময় কাটানো, হ্যাঁ, একটা বেলা এরকম কাটাতে ভীষণই ভালো লাগবে। এরকম তার সামনে বসে খাওয়া। আর পার্কও রয়েছে, পার্কেও আমরা কিছুক্ষণ ঘুরবো, তো খুব ভালো লাগছে। আমরা এখন নলবন থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন বাড়ি ফিরছি। তো আমরা এখন বাড়িতে ফিরে এলাম, এখন 3:15 মতো বাজে। আমাদের আজকের দিনটা খুব ভালো লাগলো। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ।